আপনি কি জানেন অতিরিক্ত হিউমিডিটি ও স্যাঁতস্যাঁতে পরিবেশের কারণে প্রতি বছর আপনার প্রতিষ্ঠানে কত ক্ষতি হচ্ছে? এই সমস্যার কার্যকর এবং দীর্ঘমেয়াদী সমাধান ট্রপিকা অটোমেটিক ডিহিউমিডিফায়ার, যা প্রোডাকশন ফ্লোর, ওয়্যারহাউস, ডাটা রুম এবং ল্যাব-এ RH স্ট্যান্ডার্ড রেঞ্জ কন্ট্রোল করে। ট্রপিকা অটোমেটিক ডিহিউমিডিফায়ারে রয়েছে 24/7 হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম, হাই প্রিসিশন সেন্সর, এনার্জি ইফিসিয়েন্ট কম্প্রেসর এবং অ্যাকিউরেট ময়েশ্চার এক্সট্রাকশন, যা এনভায়রনমেন্টকে রাখে ইন্টারন্যাশনাল কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ডে। ফলে প্রোডাকশন লস কমে, রিওয়ার্ক কমায় এবং মেশিনারি লাইফটাইম বৃদ্ধি পায়। টেক্সটাইল, ফার্মা, ফুড, হসপিটাল, ল্যাব, ডেটা সেন্টার, মিউজিয়াম, গভর্নমেন্ট আর্কাইভ, যেখানে হিউমিডিটি একটি ক্রিটিক্যাল ফ্যাক্টর, সেখানেই ট্রপিকা ডিহিউমিডিফায়ার হচ্ছে ম্যান্ডেটরি ইকুইপমেন্ট।